আসসালামু আলাইকুম। ইয়াসমিন কিচেনে সবাইকে স্বাগতম। আমি আজ আবার আপনাদের সামনে চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের করে দেখাবো কিভাবে ঘরে থাকা সব মশলা দিয়ে তান্দুরি চিকেন তৈরি করা যায়। তাহলে চলুন আমরা শুরু করি। আমি এখানে 3 টুকরো চিকেন নিয়ে নিয়েছি এবং লেগ পিস নিয়েছি। এইভাবে চিকেনটাকে এইভাবে ডিপ কাট করে নিয়েছি। যেখানটায় বেশি পরিমাণ মাংস সেখান থেকে এইভাবে ডিপ কাট করে নিতে হবে, যাতে এর ভিতরে মশলাগুলো ঢোকানো যায়। তাই আমি এইভাবে ডিপ কাট করে নিয়েছি, আপনারাও এইভাবে ডিপ কাট করে নেবেন। এখন আমি মাংসটাকে ভালো করে ধুয়ে ছেঁকে এবং কিচেন তোয়ালে দিয়ে ভালো করে মুছে নিয়েছি, একদম শুকনো করতে হবে। এইবার আমি মাংসটাকে লেবুর রস দিয়ে কিছু সময় মেখে নিব। আমি এখানে 2 চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রসটা দিলে কি হবে, চিকেনে একটা ব্যাড স্মেল থাকে, সেই স্মেলটা চলে যাবে এবং চিকেনটাও খেতে খুব মজা লাগবে। এবার আমি মাংসটা সরিয়ে রাখি। এখন আমি এখানে চিকেন ম্যারিনেট করার জন্য একটা মশলা তৈরি করে নিব। দিয়ে দেবো 3 টেবিল চামচ দই, টক দই। দইটাকে আমি পানি ছাড়িয়ে ছেঁকে নিয়েছি। পরিমাণ মতন লবণ, 1/2 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, পাপরিকা পাউডার 1 চামচ। এতে কালার ভালো আসার জন্য পাপরিকা পাউডারটা ব্যবহার করছি। আপনি না থাকলে স্কিপ করতে পারেন। আমি এখানে কোনো ফুড কালার ব্যবহার করব না। স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1/2 চামচ পরিমাণ চিনি। সয়া সস দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। সবশেষে আমি যেটা ব্যবহার করব, আমার ঘরে ছিল তান্দুরি মশলা। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ তান্দুরি মশলা দিয়ে দিলাম। এই তান্দুরি মশলা দেওয়ার কারণে আমি এখানে আদা রসুনের পেস্ট দিলাম না। আপনার যদি মশলাটা না থাকে, এর পরিবর্তে আদা রসুন, গরম মশলার গুঁড়া, তারপরে ভাজা জিরার গুঁড়া, এগুলো ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দেবো সরিষার তেল। অবশ্যই সরিষার তেল ব্যবহার করতে হবে। এখানে আধা কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। মশলাটা আমার মিশানো হয়ে গেছে। এবার আমি চিকেনটাই মশলা দিয়ে ম্যারিনেট করে রাখবো। এখানে অনেকে ফুড কালার ব্যবহার করে কালার আসার জন্য, আমি ফুড কালার ব্যবহার করব না। চিকেন ম্যারিনেট করার জন্য মশলাটা রেডি করে নিয়েছি। এবার আমি চিকেনটা ম্যারিনেট করে নিব। সম্পূর্ণ মশলাটা আমি এরকম চিকেনের উপরে ঢেলে দিচ্ছি। এখন হাত দিয়ে ভালো করে চিকেনটা ভিতরে প্রত্যেকটা এই যেখানে ডিপ কাট করে নিচ্ছে এই সব জায়গায় ভালো করে মাখায়, চিকেনটার ভিতরে ভালো করে মশলাটা মাখায় দিতে হবে, যাতে ভালো করে চিকেনের ভিতরে মশলাটা ঢুকে যায়। চিকেনটাকে ম্যারিনেট করার জন্য যদি ব্রয়লার মুরগি হয় তাহলে 2-3 ঘন্টা রাখতে হবে, আর যদি দেশি মুরগি হয় তাহলে 4 থেকে 5 ঘন্টা ম্যারিনেট করে রাখতে হবে। যে এইভাবে ভালো করে মাখাতে হবে। দেখেন কত সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখাবেন উপর নিচ করে, যেখানে যেখানে কাট আছে, ডিপ কাট আছে, ভালো করে এর ভিতর মশলাটা দিয়ে দিলে তাহলে যখন আমরা এটা ভাজবো তাহলে মশলাটা ভালো করে ভিতরে ঢুকে যাবে। মশলাটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি মশলাটা ম্যারিনেট করার জন্য রেখে দেব। মাংসটা ম্যারিনেট করার জন্য আমি 4 থেকে 5 ঘন্টা নর্মাল চেম্বারে রেখে দেব। ফিরে আসবো মাংসটা ম্যারিনেট হয়ে যাওয়ার পর। বন্ধুরা, ফিরে আসলাম 4 ঘন্টা ম্যারিনেশন করার পর চিকেনগুলো নিয়ে। এইবার আমি ঢাকনা খুলে দেখব চিকেনের কি অবস্থা। চিকেনগুলোর কালার চেঞ্জ হয়ে আসছে এবং সফট মনে হচ্ছে। এবার আমি হাত দিয়ে ভালো করে চিকেনটা আবার একটু উল্টে পাল্টে নিব।
উল্টে পাল্টে নিয়ে এবার আমরা চলে যাব চিকেনটাকে ভাজতে। গা থেকে এরকম করে মশলাটা নামাই দিতে হবে, দিয়ে এবার আমি চলে যাব ভাজতে। তান্দুরি চিকেনটা ভাজার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এবং আমি এখানে ফ্রাই প্যানে দিয়ে দেব কিছু পরিমাণ তেল। তেল দিয়ে দিলাম, এবার ব্রাশ করে দিই। সম্পূর্ণ ফ্রাই প্যানে তেলটা ভালো করে ব্রাশ দিয়ে লাগিয়ে দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তান্দুরি চিকেনের পিসগুলো দিয়ে দিব। আমার ফ্রাই প্যানটা যথেষ্ট বড় আছে, এখানে মনে হয় 3টে ধরে যাবে, বেশি চাপাচাপি করে দেওয়া যাবে না। এই যে এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে দেওয়ার পরে চুলোর জাল লো ফ্লেমে রেখে 5 মিনিট ঢাকা দিয়ে রান্না করতে হবে। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নিব। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে মাংসের ভিতরে যে পানিটা আছে সেই পানিটা বের হয়ে যাবে এবং এই পানি দিয়েই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট পরে আমি আবারও ঢাকনা উঁচু করে চিকেনটা উল্টিয়ে দিব। পাঁচ মিনিট পর আমি ফিরে আসলাম ঢাকনাটা উঁচু করে, এবার উল্টে পাল্টিয়ে দেব। এই যে উল্টা দিলাম, এই পাশটা থেকে অনেকটা পানি বের হয়েছে। এই পানি বের হওয়ার কারণেই এটি সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট ঢেকে দিয়ে রান্না করার ফলে এই যে একটা পানি বের হয়েছে, এই পানিটা শুকায় যাবে, আবারও কিছু পানি বের হবে। 5 মিনিট আবারও ঢেকে দিয়ে রান্না করব। ফিরে আসবো আবারও 5 মিনিট পরে। ফিরে আসলাম আবারও 5 মিনিট পরে। এবার দেখি কি অবস্থা, উল্টা দিই। হ্যাঁ, এই যে দেখেন লাল হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এবার আমরা ঢাকনা ছাড়াই চিকেনগুলোকে ফ্রাই করে ফেলবো। এখন যেটা করতে হবে, এক্সট্রা যে মশলাটা চিকেনের গা থেকে রেখে দিয়েছিলাম সেই চিকেনের মশলাটাই এই যে ব্রাশ দিয়ে উপরে ব্রাশ করে দিতে হবে। প্রত্যেকটাই ব্রাশ করে দিতে হবে। এই পর্যায়ে চুলোর জালটা একটু বাড়ায় দিতে হবে। ঠিক একইভাবে এপাশেও মশলাটা ব্রাশ করে নিতে হবে আর উল্টা পাল্টা ভেজে নিতে হবে। এই সময় চুলোর জালটা একটু বাড়ায় দিতে হবে, বেশি বাড়ানো যাবে না, বেশি বাড়ালে আবার পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এই যে দেখেন একদম ভাজা ভাজা হয়ে গেছে। উপরে তান্দুরি চিকেনের যেরকম কালারটা আসে সেই কালারটাও চলে আসছে। আর একটু মশলা যেখানে যেখানে একটু সাদা সাদা আছে সেখানে সেখানে আর একটু মশলা দিয়ে আর একবার উল্টে নিলেই হয়ে যাবে। বন্ধুরা, আমার চিকেনটা ভাজা হয়ে গেছে, তান্দুরি চিকেনটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এপাশ ওপাশ করে আমি মশলা দিয়ে চিকেনটা ভেজে নিয়েছি। এর কাছে কয়লা আছে, তারা কয়লা দিয়ে সেই তান্দুরি চিকেনের যে প্রকৃত স্বাদটা পেতে হলে মাঝখানে কয়লা দিয়ে তারপরে তেল দিয়ে দিবেন। যে ধোঁয়াটা বেরোবে ওই ধোঁয়াটা যদি ভিতরে ঢোকে ওইটাই হবে প্রকৃত ফ্লেভার। আমি কয়লা দিচ্ছি না, আমি এখনই আপনাদের পরিবেশন করে দেখাবো। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাই আমার পেজে লাইক দেবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আমি এখন পরিবেশন করে দেখাচ্ছি।